আপনি কার ওয়াশে টেসলা নিয়ে গেলে আপনার সার্ভিস মেনুতে গিয়ে কার ওয়াশ মোডটি এনাবল করবেন। সেক্ষেত্রে এটা আপনাকে বলে দিবে যে কি কি জিনিসপত্র চেক করা হয়েছে। নিশ্চিত করবেন যে আপনার উইন্ডো, সামনের ফ্রাঙ্ক, পিছনের ট্রাঙ্ক সব কিছু বন্ধ থাকে এবং পানি না ঢোকে। কারণ যদি পানি ঢুকে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার ফিল্টারে যদি পানি চলে যায় অথবা ম্যাটের মধ্যে চলে যায়, একটি মোল্ড তৈরি হতে পারে ওভার দ্য টাইম, এবং সেটা আপনার জন্য সুখকর হবে না। যদি গন্ধ বের হয়, এটা বের করা খুবই কঠিন। কার ওয়াশ মোড, তারপর নিচে একটা অপশন আছে এনাবল ফ্রি রোল, যেটা আপনার কার নিউট্রালে থাকলে যেরকম ফ্রি রোল করতে পারে সেটা এনাবল করবে। অটোমেটিক কার ওয়াশে গেলে এটা আপনাকে সামনের দিকে গাড়িটা নিয়ে যেতে সাহায্য করবে। গাড়িটা ধোয়া হয়ে গেলে আপনি এক্সিট কার ওয়াশ মোড দিয়ে যথাযথ যেভাবে গাড়ি চালান সেভাবে গাড়িটি চালাতে শুরু করবেন। টাচ স্ক্রিন পরিষ্কার করার জন্য কখনো গ্লাস ক্লিনার অথবা হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করবেন না।